বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আরএসসি অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, এই ইনভার্টার কম্প্রেসরটি চালানোর জন্য একটা পিসিবি বোর্ড রয়েছে, অর্থাৎ একটা সার্কিট বোর্ড রয়েছে। এই সার্কিট বোর্ডটা দিয়ে এই কম্প্রেসরটা চালাতে হবে। তো মূলত আমরা ইনভার্টার কম্প্রেসর কিভাবে পিসিবি দিয়ে চালাবো এটি আমরা আজকে শিখব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই ইনভার্টার কম্প্রেসরটি চালু করব। প্রথমে এই পিসিবির দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখবেন এখানে দুটি পিন রয়েছে, একটিতে এল এবং একটিতে এন লেখা, এবং এই পাশেও একটা জ্যাক রয়েছে, এল এবং এন লেখা, অর্থাৎ লাইন এবং নিউট্রাল। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, এরকম একটা টু পিন প্লাগ নিতে হবে। এই টু পিন প্লাগে দেখুন আমি এই যে ক্লিপটা রয়েছে এই ক্লিপের সাথে শর্ট করে আরেকটা ক্লিপ নিয়েছি। তো সেমভাবে আপনারাও এরকম একটা ক্লিপের সাথে শর্ট করে আরেকটা ক্লিপ নিয়ে নেবেন। আর আমি নিউট্রালটা ডিরেক্ট রেখেছি, এই যে নিউট্রালটা ডিরেক্ট রেখেছি। এখন এই টু পিন প্লাগের নিউট্রালটা আমি জাস্ট এই নিউট্রাল পয়েন্টে সংযোগ করে দিলাম, এই পিসিবির নিউট্রালে সংযোগ করে দিলাম। আর যে ফেসটা ছিল এই শর্ট করা অংশটুকু আমি লাইনে দিয়ে দিলাম। তো আমরা জানি সিঙ্গেল ফেজে লাইন নিউট্রাল কোনো সমস্যা নেই, এক্ষেত্রে এভাবে সেট করলাম। আর এই যে অপর যে প্রান্তটি থাকবে এরকম জ্যাক। এখন দেখুন ভিউয়ার্স, আমি যখন এখানে পাওয়ার সাপ্লাই দিচ্ছি, পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথেই এখানে একটা ইন্ডিকেটর জ্বলবে। দেখুন এখানে একটা লাল বাতি জ্বলে গিয়েছে, তার মানে এখানে পাওয়ার সাপ্লাই এসেছে। তো এই যে জ্যাকটা রয়েছে এই জ্যাকেই মূলত ভোল্টেজটা আসবে, এটা দিয়েই কম্প্রেসরটা চালানো হয়। তো যেহেতু লাইন নাই, এই জ্যাকটি কম্প্রেসরের এই টার্মিনালগুলোতে সেট করে দিচ্ছি। তো আপনারা পাওয়ার সাপ্লাই দেওয়ার আগে সেট করে নেবেন। আমি এটা সেট করে নিয়েছি। এখন ভিউয়ার্স, কম্প্রেসরটি চলছে না, তো আমি এই যে অ্যাম্পিয়ার মিটারটি এখানে সেট করে রাখলাম, কারেন্টে দিয়ে রেখেছি। আপনারা দেখতে পাবেন এখানে কত কারেন্ট নিচ্ছে। ভিউয়ার্স, এখন যদি আমি এই জ্যাকটি বা এই পিনটি এখানে সংযোগ দিয়ে দিই, আমি এখানে সংযোগ দিয়ে দিলাম। এখন এই কম্প্রেসরটি চালু হয়ে যাবে। দেখুন অলরেডি কম্প্রেসর কারেন্ট নিচ্ছে 0.18 অ্যাম্পিয়ার এবং চালু হয়ে গিয়েছে। আমি যদি এই ডিসচার্জে চাপ দিয়ে ধরি, দেখুন কারেন্ট বাড়ছে, এই যে 0.4, 0.5, এবং আমি যদি বেশি চাপ দিই কারেন্ট আস্তে আস্তে বাড়ছে। ভিউয়ার্স, মূলত ইনভার্টার কম্প্রেসরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা প্রেশারের সাথে কারেন্ট কম বেশি হয়। যখন এর ঘূর্ণায়ন শক্তি বা টেম্পারেচার বেশি ঠান্ডা করার প্রয়োজন হয় তখন এটা কারেন্ট বেশি নেয়, এবং ঠান্ডা হয়ে গেলে এটি কারেন্ট অল্প নেয়, এরকম আসতে করে। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। এখন আমি জ্যাকটি যদি এখান থেকে খুলে নেই, দেখুন কম্প্রেসরটি চলছে কিন্তু বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমি খুলে নিয়েছি, এই যে বন্ধ হয়ে গিয়েছে দেখুন। তো লাইনটা খোলার পরেও কিছুক্ষণ চলেছে এবং এখন বন্ধ হয়ে গিয়েছে লাইন। এখানে মিটারের দিকে দেখলে দেখতে পাচ্ছেন কম্প্রেসর আর চলছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।